नमो विष्णुपदाय कृष्णपृष्ठाय भूतले श्रीमते भक्ति वेदांता स्वामिनीति नामिने नमस्ते सारस्वती देवे गौरवाणी प्रचारिणे निर्विशेषा शून्यवादी पश्चात्तोदेशकारिणे। हरे कृष्ण। कथा नय के कथा बोलते निषेध करें। तो सबाई की बांग्ला बुझेन? क्योंकि मुझे तो हिंदी अच्छा तरह नहीं आता, तो कि बांग्लाते बोल ले बुझते पारबेन सबाई? श्योर? हाँ अच्छा। तो यही जे मास्टर, ये मास्टर नाम की आर की कार्तिक मास आर दामोदर मास आर की नियम मास आर की ऊर्जा व्रता, ऊर्जा व्रता चारटा नाम, चार कम पक्षे चारटा नाम आरो नाम आछे। तो ये मासे भगवान कृष्ण একটা অপূর্ব লীলা করেছিলেন, যে লীলাটা পৃথিবীর কোনো ধর্মে এই ধরনের লীলার কথা বলা হয় না। এখানে মা যশোদা কৃষ্ণকে কি করেছিলেন? দড়ি দিয়ে বেঁধে ফেলেছিলেন। তো পৃথিবীর বেশিরভাগ দেশের মানুষ বলে যে ভগবানকে কি করে বাধা যায়, ভগবান সর্বশক্তিমান, তাই না? তাহলে ভগবানকে বাধা যায় কি করে? তো ভগবানকে কি বাধা যায় কি বাধা যায় না, কি মনে হয়? হ্যাঁ, তাহলে কি করে মা যশোদা বেঁধে ফেলল? কি করে মা যশোদা বেঁধে ফেলল? কে? মাম্মি। তো ভগবান হচ্ছে সর্বশক্তিমান, তো মা যশোদা কি সর্বশক্তিমান? তাহলে মা যশোদা অল্প শক্তিমান, অল্প শক্তিমতি, ভগবান সর্বশক্তিমান। তো কিসকা শক্তি জাদা হ্যায়? কৃষ্ণ কা শক্তি জাদা হ্যায় আর মা যশোদা কা শক্তি জাদা হ্যায়? কিসকা শক্তি, কিসকি শক্তি জাদা হ্যায়? কৃষ্ণ। তো কৃষ্ণ শক্তি যাদা, তাহলে মা মা যশোদা কৃষ্ণকে বাঁধলো কি করে, কি করে বেঁধে ফেললো? যদি কৃষ্ণ শক্তি, আগের কৃষ্ণ শক্তি যাদা হতা হ্যায় তো মা মা যশোদা কেসে কৃষ্ণ কো বাঁধ লিয়া? কেসে মা যশোদা কা শক্তি যাদা নেহি হ্যায়, কৃষ্ণ কা শক্তি যাদা হ্যায়, তো মা যশোদা কেসে কৃষ্ণ কো বাঁধ লিয়া? কেসে बोलिए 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 बोलिए। प्रेम से। इसका मतलब प्रेम का शक्ति सर्वशक्तिमान को शक्ति से भी ज्यादा है। प्रेम का शक्ति सबसे ज्यादा है। ये क्रिश्चियन धर्मों में नहीं बोला जाता, मुस्लिम धर्म में नहीं, ये सिद्धांत नहीं है। ये सिद्धांत केवल वैष्णव धर्म में है। शुद्ध वैष्णवराई बोले जे प्रेमेर शक्ति भगवानेर शक्ति थेकेओ ज्यादा, प्रेमेर शक्ति भगवानेर शक्ति थेकेओ बेशी, एत बेशी जे मा जशोदा जदिओ कृष्ण नन, मा जशोदा जदिओ भगवान नन, কিন্তু মা যশোদা কৃষ্ণকে বাঁধতে পেরেছিলেন। ভগবানকে বাধা যায়, ভগবানকে বাধা যায়, কত সুন্দর, কত সুন্দর। এই জন্য ভক্তরা এক মাস এই সুন্দর লীলার কথা শ্রবণ করে, কীর্তন করে, প্রদীপ দেখায়। আর মোবাইল মোবাইল বন্ধ করো, হ
बंद कीजिए, सुनिए, राष्ट्रपति फोन करने से भी, राष्ट्रपति कॉल करने से भी कैंसिल कर दीजिए। ये तो असल राष्ट्रपति कृष्ण है ना। जब कृष्ण का कथा होता है तब तो दुनिया का सब कथा सुनना जरूरत नहीं है, ठीक है। इसीलिए मोबाइल स्विच ऑफ, मैं भी मेरा मोबाइल स्विच ऑफ करता हूँ, एरोप्लेन मोड। एरोप्लेन मोड मतलब फोन नहीं आएगा, ठीक है जी। ताहले दुर्योधन कृष्ण के बाधार चेष्टा करेछिलो, के जाने दुर्योधन कृष्ण के बाधार चेष्टा करेछिलो कखन? कखन दुर्योधन कृष्ण के बाधार चेष्टा करेछिलो? महाभारत में जब युधिष्ठिर महाराज ने उनको भेजा शांति का दूत, दूत बनाकर भेजा, तो शांति दूत हुए कृष्ण गेलन एवं बोलें हमरा युद्ध चाहना, हमें के पाँचखाना ग्राम दिए दाओ। बांग्ला समझते हैं? पाँचखाना ग्राम, पाँचखाना ग्राम मतलब पाँच ग्राम, गाँव, गाँव दे दीजिए, युद्ध नहीं चाहता हूँ। दुर्योधन भावलें अरे तो भय पे गेछे युद्ध करार जन्य, ग्वाला, ग्वाला मतलब ग्वाला मतलब गाय चराने वाले, ये तो हाँ यादव, ये तो ग्वाला, उसको भय डर लग गया कि युद्ध से डर लग गया, इसीलिए फाइव ग्राम, फाइव विलेजेस ही इज आस्किंग पाँच ग्राम। तो दुर्योधन तखन सैन्यदेर बोलें, दुर्योधन अनेक सैन्य छिल, दुर्योधन सैन्यदेर बोलें जाओ लोहार शिकल निये आसो, लोहार शिकल, हाँ लोहा का शिकल। तो कृष्ण के बाँधते गल, ये बच्चा कृष्ण नय, तखन कृष्ण अनेक बड़, तो पायर काछे बाँधते गल, पा केटे शिकल बेरिये आसछे, समझा, पा केटे शिकल बेरिये आसछे। तो अनेक बार ओई सैन्यरा अनेक बार चेष्टा करल, जतबारी शिकल दिए बाँधते जाए पा केटे बेरिये आसे, लोहार शिकल पा केटे बेरिये आसे, आबार पागुली आबार जोड़ा लेगे जाए, पागुली आबार जोड़ा लेगे जाए। ना बुझले आमाके बोलबे, आमि चेष्टा करब हिंदीते जतटुक पारि, किन्तु ना बुझले आमाके बोलबे, केमन? পা জোড়া লেগে যায়, বুঝতে পারছ? পা জোড়া লেগে যায়। দুর্যোধনের শক্তি মা যশোদার থেকে অনেক বেশি, দুর্যোধনের শক্তি মা যশোদার থেকে অনেক বেশি। দুর্যোধন কৃষ্ণকে বেঁধেছিল গরুর দড়ি দিয়ে, আর মা যশোদা কৃষ্ণকে বেঁধেছিল গরুর দড়ি দিয়ে। হ্যাঁ, দড়ি হিন্দি মে কে হতা হ্যায়, রশি, রশি, গাই কা রশি। আর দুর্যোধন কৃষ্ণকে বেঁধেছে, বাঁধার চেষ্টা করেছিল, বাঁধতে পারেনি, বাঁধার চেষ্টা করেছিল শিকল, লোহার শিকল দিয়ে, আয়রন শিকল, উইথ আয়রন শিকল। দুর্যোধনের শক্তি মা যশোদা থেকে অনেক বেশি, তার শিকলের শক্তি অনেক বেশি, লোহার শিকল, মা যশোদার ছিল দড়ির শিকল। তারপরে দুর্যোধনের হাতে ছিল অনেক সৈনিক, অনেক সৈন্য, মা যশোদার হাতে কোনো সৈন্য ছিল না, ঠিক আছে। কিন্তু দুর্যোধন মা যশোদার থেকে বেশি শক্তি থাকা সত্ত্বেও দুর্যোধন কৃষ্ণকে বাঁধতে পারেননি, মা যশোদা দুর্যোধন থেকে দুর্বল হওয়া সত্ত্বেও কৃষ্ণকে বাঁধতে পেরেছিলেন। তাহলে মা যশোদার শক্তি বেশি, সেই শক্তিটা কি? প্রেম। ভগবানকে পেতে গেলে প্রথম দরকার প্রেম। হ্যাঁ, চৈতন্য মহাপ্রভুকে বলা হয় প্রেম পুরুষোত্তম, প্রেম পুরুষোত্তম। কৃষ্ণকে বলা হয় লীলা পুরুষোত্তম, রামচন্দ্রকে বলা হয় মর্যাদা পুরুষোত্তম। রামচন্দ্র যে লীলা করেছেন তাতে রেসপেক্ট, রেসপেক্ট, শ্রদ্ধা,
রামচন্দ্রের প্রতিটি লীলা শ্রদ্ধাজনক। তিনি এক বিয়ে করেছেন, তিনি দুই বিয়ে করেননি। রামচন্দ্র কিতনা শাদি কিয়া থা, এক, এই মর্যাদা, রেসপেক্ট। তাই রামচন্দ্রকে বলা হয় মর্যাদা পুরুষোত্তম। কিন্তু কৃষ্ণ কিতনা শাদি কিয়ে থে, এ মর্যাদা পুরুষোত্তম নেই, লীলা পুরুষোত্তম। লীলা কৃষ্ণ কিতনা পাওয়ারফুল হ্যাঁ, ও সমঝানে কে লিয়ে কৃষ্ণ লীলা সমঝানা পড়েগা, ঠিক আছে। তো কৃষ্ণ 16108 বিয়ে করেছেন, রামচন্দ্র এক বিয়ে করেছেন, রামচন্দ্র হচ্ছেন মর্যাদা পুরুষোত্তম। প্রতিজ্ঞা এবং কথা রাখার জন্য রামচন্দ্র বনে গিয়েছিলেন 14 বছর, তাই না? মর্যাদা, রেসপেক্ট, বাবার প্রতি রেসপেক্ট, শ্রদ্ধা। আমাদের কথার দাম থাকে, থাকে না। হ্যাঁ, আমরা যদি বলি আজকে 10টার সময় তোমার সঙ্গে দেখা করব, তো 11টা বেজে যায়, আসে না, লোক দেখা করতে আসে না, কথার কোনো দাম নেই। কিন্তু রামচন্দ্র মর্যাদা পুরুষোত্তম, তিনি কথার দাম, হ্যাঁ, প্রতিজ্ঞার যে দাম, মর্যাদা রামচন্দ্র রেখেছেন। এই জন্য রামচন্দ্রের প্রতিটি লীলা, প্রতিটি লীলা মর্যাদাজনক, এই জন্য তাকে বলা হয় মর্যাদা পুরুষোত্তম। কৃষ্ণের প্রতিটি লীলা লীলা পুরুষোত্তম, তিনি তিনি সর্বশক্তিমান, তিনি লীলা করে দেখাচ্ছেন। লীলা, লীলা মানে নাটক, লীলা মতলব নাটক। যেমন এখানে নাটক করছেন, ভয় পেয়ে গেছি মা, এমনি তো ভয় পাচ্ছেন, ভয় পাচ্ছেন, কিন্তু যখন কোমরটা বাঁধতে গেছেন, 10 হাত দড়ি দিয়ে কৃষ্ণের কোমর বাঁধতে গেছেন, দড়িটা কত লম্বা? 10 হাত, 10 হাত, হাত ইজ লাইক 1 ফুট, 10 ফিটস, দড়িটা ছিল 10 হাত, আর কৃষ্ণের কোমর কত বড়? বড় ছোট, 2 হাত, 2 হাত হবে না, 1.5 হাত, 1 হাত। কৃষ্ণ তো বাচ্চা, তার কোমর ছোট, আর দড়িটা ছিল 10 হাত, 10 ফুট, কিন্তু যখন বাঁধতে গেল 2 আঙ্গুল কম হওয়া থা। যখন কৃষ্ণকে মা যশোদা বাঁধতে গেলেন, 2 আঙ্গুল কম হয়ে গেল, তাহলে 10 হাত দড়ি দিয়ে 2 হাত কোমর বাঁধা যাচ্ছে না, 2 হাত তো নয়, 1.5 হাত, 1 হাত কোমর বাঁধা যাচ্ছে না, দড়িটা 10 হাত, কোমরটা 1.5 হাত বাঁধা যাচ্ছে না। তখন মা যশোদা আরেকটা দড়ি নিয়ে আসলেন, আরেকটা, আরেকটা 10 হাত, তাহলে 10 হাত প্লাস 10 হাত ইজিক্যাল টু 20, 20। হ্যাঁ, তো মা যশোদা দুটো দড়ি জোড়া দিয়ে কৃষ্ণকে বাঁধতে গেলেন, 2 আঙ্গুল কম, 2 আঙ্গুল কম। এই লীলা হ্যাঁ, এটার নাম লীলা। দেখাচ্ছেন আমি বাচ্চা, আমি কিছু বুঝি না, কিন্তু লীলা করছেন না, এমন লীলা করছেন কৃষ্ণকে, মানে নন্দ মহারাজের বাড়িতে যত দড়ি ছিল সব দড়ি একসঙ্গে জোড়া দিয়েও কৃষ্ণকে বাধা যায়নি, বোঝা গেল? এটা লীলা। এই জন্য কৃষ্ণকে বলা হয় লীলা পুরুষোত্তম, লীলা পুরুষোত্তম। কৃষ্ণ মাটি খেয়েছিল না, একবার মাটি খেয়েছিল, মা যশোদা বলছে এই তুমি মাটি খেয়েছ, কৃষ্ণ বলছে এই মুক্ষল, মুক্ষল, বলরাম বলেছে তুমি মাটি খেয়েছ, মুক্ষল। তখন কৃষ্ণ ভয়ে ভয়ে মুখ খুলল, মুখের মধ্যে মা যশোদা কি দেখল? ব্রহ্মাণ্ড। এবং ওই ব্রহ্মাণ্ডের মধ্যে দেখলো মা যশোদাও বসে আছে, কৃষ্ণের মুখের ভিতরে পৃথিবীকে দেখলো, অন্যান্য গ্রহ নক্ষত্র দেখলো, আবার দেখলো পৃথিবীর মধ্যে বৃন্দাবন, বৃন্দাবনের মধ্যে মা যশোদা কৃষ্ণের মুখ চেক করছে, ওইটাও দেখা যাচ্ছে। তো এটা লীলা নয় কি? লীলা। এই জন্য কৃষ্ণকে বলা হয় লীলা পুরুষোত্তম। এই যে লীলাটা, দামোদর লীলা, দাম মতলব, দাম মতলব রসি, রসি, আর উদর মতলব স্টমাক। তো মা যশোদা ওই দড়ি দিয়ে, রশি দিয়ে কৃষ্ণের স্টমাকটাকে বেঁধেছিল, এই জন্য দাম উদর, দাম মানে দড়ি,
उदर माने उदर ठीक है पेट तो यही भावे दामोदर नाम हुए चिलो दामोदर और जशोदा नाम तक की भावे हुए चिलो जश जश मतलब नेम एंड फेम जश मतलब सुख्याति जश मतलब सुनाम सुनाम प्रशंसा जश नाम जश और दाम मतलब देने वाले दाम मतलब देने वाले तो माँ जशोदा कृष्ण को फेम नेम एंड फेम दिया थी इसलिए माँ जशोदा का नाम माँ जशोदा जशो मतलब नेम एंड फेम दा मतलब गिवर गिवर एंड कृष्ण का नाम दामोदर दाम मतलब रस्सी उदर मतलब पेट दो नाम समझा दो नाम तो लीला पुरुषोत्तम माटी खेचे এর ভিতরে লীলা কৃষ্ণের প্রতিটি কাজ হচ্ছে সুন্দর সুন্দর লীলা আর চৈতন্য মহাপ্রভু কি প্রেম পুরুষোত্তম চৈতন্য মহাপ্রভু প্রেম পুরুষোত্তম তার কাজ হচ্ছে মানুষকে শিক্ষা দেওয়া কি করে কৃষ্ণ প্রেম লাভ করতে হয় তো কৃষ্ণ প্রেম লাভ করতে হলে কৃষ্ণের লীলা শুনতে হবে শ্রবণম কীর্তনম বিষ্ণু স্মরণম কৃষ্ণের লীলা শুনতে হবে কৃষ্ণের লীলা বলতে হবে এবং কৃষ্ণের লীলা চিন্তা করতে হবে স্মরণম এইভাবে যদি আমরা নয় রকমের ভক্তি আছে নয় রকমের ভক্তি শ্রবণম কীর্তনং বিষ্ণু স্মরণং পাদসেবনম আর্চনং বন্দনং দাস্যম সক্ষম আত্মনিবেদনম इति पुंसार्पिता विष्णु भक्तिश्चन्नवलक्षणा क्रियतो भगवती अद्धा तन्मन्ने अधितमुत्तमम् सो यदि आम्रा नौ रकमे कृष्ण के सेवा करी सेटा हच्छे प्रेम जेमन मा जशोदा ए नौटार मध्ये कोन रकमे सेवा करेछिलो कृष्ण के एटा हच्छे श्रवणम कीर्तनम विष्णु स्मरणम पादसेवनम অর্চনম বন্দনম দাস্যম সক্ষম এখানে একটা উল্লেখ নেই বাৎসল্য এটা কি বাৎসল্য মা হিসাবে কৃষ্ণের সেবা করেছিলেন বাৎসল্য তো এইভাবে এক একজন ভক্ত এক একভাবে কৃষ্ণকে সেবা করে বিখ্যাত হয়েছেন শ্রীবিষ্ণু শ্রবণে শ্রবণে কোন ভক্ত বিখ্যাত হওয়া থা श्रवण श्रवण हियरिंग लिसनिंग श्रवणे श्री विष्णु श्रवणे परीक्षित श्री विष्णु श्रवणे परीक्षित अवभद वयासु की कीर्तने कीर्तने कौन भक्त विख्यात हुआ था कीर्तने कीर्तन में कीर्तन करने वाले कौन भक्त जगत में विख्यात है श्री विष्णु स्मरण परीक्षित अभवत वयासकी सन ऑफ व्यासदेव हु सुखदेव गोस्वामी सुखदेव गोस्वामी बिकेम फेमस बाय कीर्तन परीक्षित महाराज बिकेम फेमस बाय हियरिंग श्रवण श्रवण सुखदेव गोस्वामी बिकेम फेमस बाय कीर्तन कीर्तन करे सुखदेव गोस्वामी विख्यात है श्री विष्णु श्रवणे परीक्षित अभवत वयासकी कीर्तने प्रहलाद स्मरणे प्रहलाद महाराज स्मरण करके कृष्ण लीला स्मरण करके विख्यात हुआ था विख्यात हिंदी में विख्यात ठीक है विकसित हुआ था तो श्री विष्णु श्रवणे परीक्षित अभवत वयासकी कीर्तने प्रहलाद स्मरणे প্রহ্লাদ বিখ্যাত হয়েছিলেন কৃষ্ণকে স্মরণ করে কারণ তিনি কীর্তন করতে পারতেন না কীর্তন করলে বাবা গিয়ে পিটাত তো স্মরণ করলে আর বাবা পিটাতে পারত এখন স্মরণ করতেন মনে মনে প্রহ্লাদ মহারাজ কি ভাবছেন কি চিন্তা করছেন বাবা দেখতে পাচ্ছেন না ওই জন্য প্রহ্লাদ মহারাজ স্মরণে বিখ্যাত श्री विष्णु श्रवणे परीक्षित वयासुकी कीर्तने प्रह्लाद स्मरणे तदंगरी भजने लक्ष्मी
लक्ष्मी कृष्णर पाद सेवन, लक्ष्मी कृष्णर अंग्री मतलब चरण, हाँ चरण सेवन के लक्ष्मी, प्रहलाद स्मरणे तदंग्री भजन लक्ष्मी, पृथु पूजने, पृथु महाराज बिकेम फेमस बाय अर्चन, द्वितीय वर्ष अर्चन अर्चन करे विख्यात হয়েছিলেন पृथु महाराज, है ना। अर्चने श्री विष्णु श्रवणे परीक्षित अवत वयाशकी कीर्तने प्रहलाद स्मरणे तदंग्री भजन लक्ष्मी पृथु पूजने अक्रूर अस्तद अभिवंदन। अक्रूर नाम सुना, अक्रूर, अक्रूर का नाम सुना, महान भक्त है अक्रूर। तो अक्रूर कैसे फेमस हुआ था, अक्रूर तद अभिवंदन प्रयाग, प्रार्थना करके कृष्ण को सामने प्रार्थना करके अक्रूर फेमस हुआ था। अक्रूर तद अभिवंदन कपिपति दास, कपिपति मतलब बजरंग बली, कपिपति मतलब हनुमान, हनुमान कैसे फेमस हुआ, दास दास सर्विट्यूड, सर्विट्यूड दास, आई एम सर्वेंट, आई मीन दास नौकर, कपिपति मतलब हनुमान, हनुमान सेवा करके कृष्ण के सेवा करके विकसित हुआ, ठीक है। कपिपतिर दास अर्थ सख्य अर्जुन बाय फ्रेंडशिप, हु बिकेम फेमस बाय फ्रेंडशिप, कौन विकसित हुआ, अर्जुन, अर्जुन बिकेम फेमस, अर्जुन फेमस हुआ था कैसे, फ्रेंडशिप से, ठीक है, कृष्ण के साथ उसको फ्रेंडशिप हुआ था। अर्जुन सख्य अर्जुन कपिपुत्र दास अथ सख्य अर्जुन सर्वस्व आत्मनिवेदन बलि रोहित एंड आत्मनिवेदन मानस देह गेह जो किचु मोर अर्पिन तु आपदे नंद किशोर, ओ माई डियर नंद किशोर, हे प्रिय नंद किशोर, আমার মানুষ মাইন্ড মন মন দেহ আমার দেহ গৃহ আমার ঘর সব কুছ মে তোমকো চরণে সমর্পিত কিয়া, ও কোন কিয়া, বলি মহারাজ, বলি মহারাজ। সো নাইন টাইপস অফ ডিভোশনাল সার্ভিস, নয় রকম ভক্তি, নয় রকম ভক্তির জন্য নয় রকম ভক্ত আছে, নয় জন ভক্ত আছে বিখ্যাত বিকশিত, কোন বলেগা ফের বলিয়ে তুম বল সকতে হ্যাঁ বলো, নাইন নেম অফ নাইন ভক্তস হু বিকেম ফেমাস ফর নাইন টাইপস অফ ডিভোশনাল সার্ভিস, নয় জন ভক্ত নয় রকমের ভক্তির জন্য বিখ্যাত হয়েছিলেন, সেটা তুমি বলতে পারবে, নয় নয়টা নাম কে পারবে, আলোচনা তো হলো, বলো। আত্মনিবেদন বলি মহারাজ আত্মনিবেদন, আর শ্রী বিষ্ণু শ্রবণে, শ্রবণে শুনে কোন কোন ভক্ত বিকশিত হওয়া থা, পরীক্ষিত মহারাজ শ্রী বিষ্ণু শ্রবণে পরীক্ষিত বয়াস কীর্তনে, কীর্তনে সন অফ ব্যাসদেব, সন অফ ব্যাসদেব, ব্যাসদেব কা পুত্র কোন হ্যাঁ, ব্যাসদেব কা পুত্র কোন হ্যাঁ, সুখদেব গোস্বামী, সুখদেব গোস্বামী ব্যাসদেব কা পুত্র, সুখদেব গোস্বামী কেসে বিকশিত হওয়া থা, কীর্তনে, কীর্তন করকে, কীর্তন করকে শ্রী বিষ্ণু শ্রবণে পরীক্ষা, শ্লোক হ্যাঁ শ্লোক আপকো ইয়াদ করনা পড়েগা, শ্রী বিষ্ণু শ্রবণে পরীক্ষিত অবত বয়াসক কীর্তনে প্রহ্লাদ স্মরণে তদঙ্গ্রি ভজনে লক্ষ্মী পৃথু পূজনে অক্রূরস্তদ অভিবন্দনে প্রেয়ার, অক্রূর অক্রূর বাই প্রেয়ার, অক্রূরস্তদ অভিবন্দনে কপিপতির দাসে, কপিপতি মতলব হনুমান বাই সার্ভিচিউড, কপিপতির দাস সখ্য অর্জুন,
अर्जुन बिकेम फेमस एज ए फ्रेंड, बंधु रूप रूप में अर्जुन फेमस हुआ था। हाँ, एरक नय रकम भक्त नयन भक्त नाम जानते हैं टपमोस्ट, नय रकम भक्ति नयन टपमोस्ट। माँ यशोदा कीसे टपमोस्ट? बात्सल्य प्रेम, बात्सल्य प्रेम, ये बात्सल्य प्रेम छो माँ यशोदा कृष्ण के बाँधते पे अत सहजे नय, अत सहजे नय, कारण ओई दस हाथ दड़ी, कुड़ी हाथ दड़ी, बीस हाथ दड़ी, सब दुई आंगुल कम। दुई आंगुल कम क्यों के बोलते पर दुई आंगुल कम क्यों? एक आंगुल होच्छे यशोदा का प्रचेष्टा, एक आंगुल होच्छे यशोदार प्रचेष्टा, और एक आंगुलटा कि एक आंगुल होच्छे कृष्णेर कृपा। दुई आंगुल, एक आंगुल कि कोशिश, यशोदा को यशोदा का कोशिश कोशिश, और दो आंगुल नेक्स्ट आंगुल कृपा कृपा। तो जब कृष्ण का कृपा और यशोदा का कोशिश पूर्ण पूर्ण हुआ था तब माँ यशोदा कृष्ण को बाद पाई थी। क्लियर? तो कृष्ण के बाधार जन्य प्रथमे माँ यशोदा तो क्यों हुई आमी शुरू थे एक तो बोली। प्रथमे कालीपूजार आगेर दिन, कालीपूजार आगेर दिन, कालीपूजार आगेर दिन इंद्रपूजा, माने वृंदावने कालीपूजार आगेर दिन की पूजा इंद्रपूजा। तो इंद्रपूजार जन्य सबाई व्यस्त, माँ यशोदा कृष्णर माखन निजे तुलछिलेन, कृष्णर माखन माँ यशोदा निजे बनाच्छिलेन। माइकटा सरे जाच्छे। तो जखन माँ यशोदा माखन तुलछिलेन, माँ यशोदार जे दूधटा छिलो एटा छिलो पद्मगंधा गाभीर दूध। नंद महाराजेर गोरु कयटा छिलो? नंद महाराजेर गाभी कितना गाभी थी? हाँ, कितना गाय थी? 9 लाख, 9 लाख, 9 लाख, लक्ष, 9 लाख, 9 लाख गाभी थी। किंतु माँ यशोदा शुद्ध 9 गाभी कृष्णर जन्य रेखे, 9 गाभी ओनली फॉर कृष्ण। ओई गाभीगुलिर नाम कि छिल? पद्मगंधा। ओई गाभीगुलिर नाम कि? पद्मगंधा। हाँ, क्यों पद्मगंधा क्यों? कारण ओई गाभीगुलि जे घास खेत से घासेर मध्ये पद्म फुलेर गंध, तै ना? घासेर मध्ये कीसर गंध? जेमन एई जेमन आपनारा बाथरूमे कि छिटिए दिएछेन ना, एटा कि सुगंध? कीसे कि गंध एटा? ना ना, ओडोनिल ना, जे घासेर एकटा घास, साइट्रोनोला, साइट्रोनोला, साइट्रोनोला किन्तु घास, किन्तु खूब सुगंध। आमादेर देशे एकटा घास हय पायस पाता, ওটা পায়েসের মধ্যে সুইট রাইস আছে না, পায়েস পরমান্ন, ওটাতে দিলে খুব সুগন্ধ হয়। তো কিছু কিছু ঘাস আছে খুব সুগন্ধ ঘাস। তো পদ্মগন্ধা গাভীগুলি যে ঘাস খেত সেই ঘাসে ছিল পদ্ম ফুলের গন্ধ। ওইসব ঘাস খেয়ে ওরা যে দুধ দিত ওই দুধের মধ্যে ছিল পদ্ম ফুলের গন্ধ। তো 9 লক্ষ গাভী ছিল নন্দ মহারাজের, কিন্তু ওই 9 লাখ গাভীর দুধ কৃষ্ণকে দেওয়া হতো, কৃষ্ণকে দেওয়া হতো ওই 9টি বাছাই করা সিলেক্টেড সিলেক্টেড কাউস, হ্যাঁ, যেটা থেকে পদ্মফুলের গন্ধ পাওয়া যেত। সেই গাভীর দুধ থেকে মা যশোদা দই বানাতেন, দই, বুঝতে পারছ, দহি, দই বানাতেন। সেই দই থেকে মা যশোদা নিজে হাতে মাখন বানাতেন। কেন? দাসী, তার তো দাসী ছিল, লক্ষ লক্ষ দাসী ছিল। হ্যাঁ, তো দাসীদের কেন দিতেন না? মাখন বানাবার দায়িত্ব, ডিউটি দাসীকে কেন দিতেন না কে বলতে পারবে? দাসী ছিল কিন্তু দাসীকে দিতেন না, নিজে বানাতেন কৃষ্ণের মাখন, নিজে বানাতেন। কেন? হ্যাঁ, বাৎসল্য প্রেম। দাসী বানাবে তো ভালো হবে না,
কিন্তু আমি বানালে ভালো হবে, আমি কৃষ্ণকে ভালো করে মাখন বানিয়ে খাওয়াবো। হ্যাঁ, দাসী বানালে এরা এরা বেশি মনোযোগ দিয়ে বানাবে না, পরিষ্কার না, নোংরা, বুঝেছ? ওই জন্য মা যশোদা নিজে হাতে মাখন বানাচ্ছিল ভোরবেলায়। তখন কৃষ্ণ ঘুম থেকে উঠে দেখে মা বিছানাতে নেই, মা বিছানাতে নেই। তো কৃষ্ণ রাগ হয়ে গেল, কেন মা আমার বিছানা ছেড়ে চলে গেল, না ওই মাখন বানাচ্ছে, শোনা যাচ্ছে ঘর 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 ঘর। আর মা যশোদার হাতে ছিল কি, চুরি, ঝনঝন ঝনঝন ঝনঝন। আর মা যশোদা গান গাইছিল, কৃষ্ণ লীলা গাইছিল, পুতনা বধ, হ্যাঁ, বিভিন্ন লীলা, কৃষ্ণের বিভিন্ন লীলা, শকটাসুর বধ, এই সমস্ত লীলা মা যশোদা গাইছিল। আর মাখন তোলার আওয়াজ ঘর ঘর, মানে মৃদঙ্গের মতো, মৃদঙ্গের মতো। আর হাতের চুরি বাজছিল করতালের মতো, ঝনঝন ঝনঝন ঝনঝন, একটা যেন গান হচ্ছে, সঙ্গীত হচ্ছে, ভজন। তো কৃষ্ণ ঘুম থেকে উঠে মার কাছে এলো, এসে বলছে তুমি আমাকে কেন বিছানায় ফেলে চলে আসলে, এটা ঠিক হয়নি, এটা উচিত হয়নি। তারপরে গিয়ে কৃষ্ণ ওই বাঁশের যে মন্থন দণ্ড ওটা ধরে ফেলল। যখন ধরল, মা যশোদা আবার মাখন তোলার চেষ্টা করলো, কিন্তু বাঁশের দণ্ডটা আর নড়ছে না। কেন নড়ছে না? কৃষ্ণ ধরেছে, কৃষ্ণ ধরেছে, কৃষ্ণ সর্বশক্তিমান, কৃষ্ণ সর্বশক্তিমান। মা যশোদা অনেক চেষ্টা করলো, আর বাঁশের দড়িটা আর নাড়াতে পারল না। যাই হোক, মা যশোদা তখন কৃষ্ণের দিকে স্নেহ ভরে তাকালো। কৃষ্ণ বলছে আমি দুধ খাবো, বুকের দুধ খাবো। তখন মা যশোদা কৃষ্ণকে কোলে নিয়ে তার বুকের দুধ খাওয়ালেন, কিন্তু মা যশোদা ওই পদ্মগন্ধা গাভীর দুধ জাল দিচ্ছিলেন আগামীকাল পরের দিনের জন্য, পদ্মগন্ধা গাভীর দুধ চোলাতে জাল দিচ্ছিলেন। তখন ওই গাভীর দুধটা উতলে পড়ে যাচ্ছিল, উতলে পড়া বুঝো, উবল উবল কে, মুঝে হিন্দি নেই আতা, হ্যাঁ, উবল কে গির রহি থি, থে থি থি, দুধ ফেমিন জেন্ডার, তো দুধ পড়ে যাচ্ছিল। তখন মা যশোদা কৃষ্ণকে মাটিতে রেখে দুধ বাঁচাতে চলে গেলেন, দৌড়ে গেলেন দুধ বাঁচাতে। কিন্তু কৃষ্ণের আবার রাগ হয়ে গেল, আই এম ইম্পর্টেন্ট আর ইউর মিল্ক ইজ ইম্পর্টেন্ট, মিল্কের গুরুত্ব বেশি না আমার গুরুত্ব বেশি? তো ভগবান তো সর্বজ্ঞ, তিনি জানেন মা যশোদা তো ভালো কাজ, ভালো ভালোর জন্যই গেছেন, দুধটা নষ্ট হয়ে গেলে কৃষ্ণ আগামীকাল কী খাবে? তো কৃষ্ণ কেন রাগ করছেন? তিনি তো ভগবান, তিনি তো জানেন এটা লীলা, এটা কি লীলা, কি অভিমান। যে কোনো প্রেমের মধ্যে অভিমান থাকে। তো মা যশোদার সঙ্গে কৃষ্ণের প্রেম হচ্ছে বাৎসল্য প্রেম, বাৎসল্য প্রেম, মমতা, এর মধ্যে অভিমান আছে, অভিমান আছে। কৃষ্ণের অভিমান হয়ে গেল, কেন আমাকে দুধ না খাইয়ে কেন ওই চোলার দুধ কেন বাঁচাতে গেল? কৃষ্ণ রাগ হয়ে গেল। তখন সামনে ছিল একটা নোড়া, নোড়াকে কি বলে হিন্দিতে, হ্যাঁ, শিল নোড়া, হ্যাঁ, ওই নোড়াটা নিয়ে সামনে যে হাড়ির মধ্যে দহি ছিল ওই হাড়িটা ভেঙে ফেললো। ভেঙে ফেললো যখন, দেখে সব দহি মাটিতে পড়ে গেছে, তখন কৃষ্ণের ভয় হয়ে গেল। আচ্ছা, কৃষ্ণ তো ভগবান, তার ভয় কেন, ভয় কেন? হ্যাঁ, প্রেম, ইধার ভি প্রেম, প্রেম কা শক্তি জ্যাদা হ্যায়, হ্যাঁ, প্রেমের কারণে ভয় হয়ে গেল, মা আমাকে বকা দেবে। হ্যাঁ, তখন মা যশোদা দুধটা নামিয়ে এসে দেখে কৃষ্ণ পালিয়েছে, হ্যাঁ, তো ভয়ে পালিয়েছে। কিন্তু যখন কৃষ্ণ পালিয়েছিল, যাওয়ার সময় তার পায়ের ছাপ, দধির ছাপ, ওই পায়ের মধ্যে দধি লেগেছিল, ওই দধির ছাপ ওঠানে পড়েছিল। তো মা যশোদা বুঝতে পারলো যে কৃষ্ণ ভয় পেয়ে গেছে,
বেশি ভয় পেলে বাচ্চা বেশি ভয় পেলে তাদের ক্ষতি হয়, জানো তো? বাচ্চা যদি বেশি ভয় পায় তাহলে বাচ্চার ক্ষতি হয়। তো মা যশোদা ভাবছে না বেশি ভয় দেখাবো না, বেশি ভয় দেখালে ক্ষতি হবে, আমার কৃষ্ণের ক্ষতি হবে। তবু একটা লাঠি নিয়েছেন, লাঠি দিয়ে আমি মারবো না, লাঠি আমি দূর থেকে দেখাবো। অনেক সময় মা লাঠি নেয় কিন্তু মারে না, এই এরকম বলে। হ্যাঁ, তো মা যশোদা ওই দধির ছাপ দেখে দেখে, কৃষ্ণের চরণের চিহ্ন দেখে দেখে কৃষ্ণকে খুঁজে পেলেন। কৃষ্ণ গিয়ে এক ঘরে মাখন খাচ্ছিলেন, ওই উপরে শিকা, শিকা মানে ওই পাট আছে না, পাট, পাটের তৈরি। এখানে হয় শিকা? এখানে দেখি না শিকা, আসানসোলে আমি দেখি না, আমাদের দেশে হয় পাট দিয়ে সুন্দর সুন্দর শিকা তৈরি। ওই শিকার মধ্যে মাখন ঝোলানো ছিল, কৃষ্ণ গিয়ে, ওটা ছিল বাসি মাখন। কৃষ্ণ মনে মনে ভাবছে, তুমি আমাকে তো দুধ খাওয়ালে না, আমি এখন এই বাসি মাখন খাবো, খেয়ে অসুস্থ হব, তুমি আমাকে মথুরা হাসপাতালে নিয়ে দৌড়াদৌড়ি করবে, তখন তুমি খেলাটা বুঝবে যে আমাকে মা দুধ না খাওয়ানোর ফলে আমি অসুস্থ হয়ে গেছি, বাসি মাখন খেয়ে আমি অসুস্থ হয়ে গেছি। এই ভেবে অভিমান, কৃষ্ণের অভিমান, কৃষ্ণ ওই বাসি মাখন নিজেও খেলেন, আর কিছু বানর ছিল সবাইকে ডাকলো, এই বানরকে ডাকলো। এই বানরগুলি ছিল ত্রেতা যুগে রামচন্দ্র যখন লঙ্কার যুদ্ধ করেছিলেন, তখন ওই বানরগুলি রামচন্দ্রকে সাহায্য করেছিল, কিন্তু রামচন্দ্র তখন বানরগুলিকে ভালো খাওয়াতে পারেনি, কারণ লঙ্কার মধ্যে যুদ্ধের জমিতে কি খাওয়াবে। কিন্তু দ্বাপর যুগে যখন কৃষ্ণ হয়ে এলেন, ওই বানরগুলি আবার বৃন্দাবনে জন্মালো, তখন কৃষ্ণ ডেকে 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 মাখন খাওয়ালো। মাখন খেতে খেতে একেবারে গলা পর্যন্ত মাখন খেয়ে বানরগুলি আর খেতে চায় না, আকণ্ঠ খেয়ে আর বানরগুলি আর খেতে চায় না। তখন কৃষ্ণ বলছে, কি পচা মাখন, বাজে মাখন, বানরও খায় না, বানরও খায় না, মানুষে কি খাবে, বানরও খায় না। যাই হোক, তখন মা যশোদা তো এসে গেছে, এসে কৃষ্ণকে লাঠি দেখালো। যেই লাঠি দেখালো, কৃষ্ণ উদুক্ষল থেকে লাফ দিয়ে, হ্যাঁ, লাফ দিয়ে পালাতে শুরু করলো। তখন এটা কালী পূজার আগের দিন, না এটা কালী পূজার দিন, কালী পূজার দিন। হ্যাঁ, তো এই এইভাবে মা যশোদা কৃষ্ণের পেছনে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে। এখন কৃষ্ণ সর্বশক্তিমান ভগবান, মা যশোদা তো ভগবান নন, তো উনি কী করে ধরবেন ভগবানকে? দৌড়াচ্ছেন দৌড়াচ্ছেন দৌড়াচ্ছেন, ক্লান্ত হয়ে গেছেন। এদিকে কৃষ্ণ পেছন ফিরে তাকাচ্ছে, দেখছে মা যশোদার মুখ থেকে ঘাম পড়ছে, পসিনা ঘাম পড়ছে। তখন কৃষ্ণের দয়া হলো, তিনি দাঁড়িয়ে পড়লেন। যখন দাঁড়িয়ে পড়লেন, মা যশোদা তাকে ধরে ফেলল, কিন্তু দাঁড়িয়ে পড়েছেন, ধরে ফেলেছেন, কিন্তু বাঁচতে পারলেন না। কেন বাঁচতে পারলেন না? দুই আঙ্গুল ছটা দড়ি বড় আছে, 10 হাত 20 হাত দড়ি, 20 হাত দড়ি, কিন্তু কোমরে বাঁধতে গেলে দুই আঙ্গুল ছটা কম। তো মা যশোদা তো বাঁধতে পারছেন না। আর এইদিকে বৃন্দাবনে খবর ছড়িয়ে পড়েছে, বৃন্দাবনে গোপীরা দৌড়ে দৌড়ে আসছেন, খবর শুনে তারা খুব মজা পেয়েছে, কৃষ্ণ ধরা পড়েছে মার হাতে। কৃষ্ণ যখন আমাদের হাতে ধরা পড়ে, তখন মা যশোদা বিশ্বাস করে না। মা যশোদা বলে, আমার ছেলে খুব ভালো, মাখন চুরি করে না, আজকে নিজের ঘরে ধরেছে, আজকে নিজের ঘরে ধরতে পেরেছে, তাহলে আজকে তো বিশ্বাস করবে। সব গোপীরা, হাজার হাজার গোপী দৌড়ে এসে গেছেন নন্দ মহারাজের বাড়িতে। এসে দেখছে মা যশোদা ওই বড় বড় দড়ি নিয়ে চেষ্টা করছে, দেখছে দড়িটা দু আঙ্গুল কম। তো গোপীরা অবাক হয়ে গেছে, কম হয় কি করে, এটা তো 20 হাত দড়ি, কম হয় কি করে? তো মা যশোদা কিন্তু তবু বুঝতে পারছে না কৃষ্ণ ভগবান, প্রেমের কারণে মা যশোদা মনে করছে আমারই বাচ্চা, ও ভগবান বুঝতে পারছে না। মা যশোদা বলছে, আমি দেখে ছাড়বো তার কোমরটা কত বড়, সমঝা কি বলেছে হিন্দিতে বলো, তোমার কোমর কিতনা বড়া হ্যায়,
मैं देखूंगा, देख के छुड़ूंगे ना। तो जय हो, अनेक चेष्टा करछि तुम्हार कमर कत बड़ আমি দেখব। তো মা যশোদা যখন এসব বলছে তখন গোপীরা অন্যান্য ঘর থেকে গোশালা থেকে আরো দড়ি নিয়ে আসলো। তো মা যশোদা একটার পর একটা দড়ি বাঁধে, একটার পর একটা দড়ি বাঁধে, জোড়া দেয় জোড়া দেয়, সব মিলিয়ে বাঁধতে গেলেন দুই আঙ্গুল কম। ভগবান সর্বশক্তিমান, তাকে বাঁধা যায় না। কিন্তু যখন কৃষ্ণ দেখলেন মা যশোদার মুখ থেকে ঘাম পড়ছে, তখন ওখানে আরো গোপী ছিলেন, সবাই দড়ি দিচ্ছে আর কৃষ্ণ কাঁদছেন, কান্না করছেন। কান্না করতে করতে আঙুলের ফাঁক দিয়ে দেখছেন কে কে দড়ি দিচ্ছে। দেখুঙ্গা মানে ভবিষ্যতে, ভবিষ্যমে দেখুঙ্গা, তুমি দড়ি দিচ্ছ তো আমি ঠিক তোমাকে শাস্তি দেব। তখন সেখানে আবার রাধা ছিলেন, রাধা, রাধার চুলে ছিল ফিতা, ফিতা মালুম হয় ফিতা। তো রাধা ফিতাটা খুলে মা যশোদার হাতে দিয়ে বলছেন, দেখো তো এটা জোড়া দাও, এটা জোড়া দাও। তখন কৃষ্ণ আঙুলের ফাঁক দিয়ে দেখছেন রাধা দড়ি দিয়ে দিচ্ছে ফিতা। তখন কৃষ্ণের মনটা গলে গেল, কারণ রাধা হচ্ছে সবচেয়ে বড় ভক্ত। কৃষ্ণের মনটা গলে গেল, আবার মার দিকে তাকালেন, মার মুখ থেকে ঘাম ঝরছে, পসিনা ঝরছে। তো মনটা খুব গলে গেল। কৃপয়া আসিত সবন্ধনে, কৃপা করে কৃষ্ণ তখন স্বীকার করলেন, ঠিক আছে মা বাঁধো বাঁধো। তখন দুই আঙ্গুল জোড়া লেগে গেল, মানে মা যশোদার যে কৌশিস ও কমপ্লিট হওয়া আর কৃষ্ণ কা কৃপা ভি কমপ্লিট হওয়া, হ্যাঁ ও দু আঙ্গুল জোড়া লেগে গেল। এক আঙ্গুল হচ্ছে কৌশিস আর এক আঙ্গুল হচ্ছে কৃপা। তো আমরা যে চান্টিং করি এটা কৌশিস, আর কৃষ্ণের কৃপা হলে আমাদের চান্টিং কমপ্লিট, ঠিক আছে। তো এইভাবে মা যশোদা কৃষ্ণকে বাঁধলেন, বেঁধে একটা উদুখল, উদুখল কি হবে প্রভু, হ্যাঁ ওখল, ওই যার মধ্যে চালের, চালের যে পাউডার করা হয়, হ্যাঁ ওখল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো ওইটার মধ্যে বাঁধলেন মা যশোদা কৃষ্ণকে, ওইটার মধ্যে বাঁধলেন, বেঁধে বলছেন তোমার জন্য মাখন তুলতে হবে, আমি যাচ্ছি, তুমি এখানে থাকো, নড়াচড়া করবে না। আজও অনেকে বাচ্চা ঘরে বেঁধে রাখে এরকম, যখন ঘরে লোক থাকে না বাচ্চাকে দড়ি দিয়ে বেঁধে মা কাজ করে, করে না, হ্যাঁ। তো মা যশোদা তাকে বেঁধে বললো নড়বে না, এখানে থাকো, আমি যাচ্ছি তোমার জন্য মাখন তুলতে। তো মাখন তুলতে গেলেন, এদিকে কৃষ্ণ দেখছেন দুটো গাছ, বৃক্ষ, দু বৃক্ষ, অর্জুন, অর্জুন বৃক্ষ, হ্যাঁ ইদার অর্জুন বৃক্ষ, অর্জুন বৃক্ষ নেই, হ্যাঁ যাই হোক, ওই দুই গাছ দাঁড়িয়ে আছে। এই দুই গাছ কিন্তু ছিল স্বর্গের দেবতা, এই দুই গাছের দেবতা হচ্ছেন নলকুবের আর মণিগ্রীব। কুবেরের সন্তান নারদ মুনির চরণে অপরাধ করেছিলেন, তো অপরাধের জন্য ওই নন্দ মহারাজের বাড়িতে অর্জুন গাছ হয়ে দাঁড়িয়েছিলেন, শত বছর দাঁড়িয়েছিলেন। কিন্তু কৃষ্ণ আগেও গাছ দুটো দেখেছে, কিন্তু তখন অত দয়া হয়নি, আজকে দয়া বেশি হয়েছে, কেন বলতো? সেই জন্য না, আজকে তো নিজে বাধা, নিজে বাধা, কি যাতনা বিষে, কে বুঝিবে সে কিসে, কবু আসি বিষে দংশিনী যায়। ওই সাপের কামড় যে খায়নি সে সাপের কামড়ের কষ্ট বুঝতে পারে না, আর যে সাপের কামড় খেয়েছে সে বুঝতে পারে সাপের কামড়ে কি কষ্ট। তো কৃষ্ণের এখন কোমর বাধা, তাই কৃষ্ণ বুঝতে পারছে ও বন্ধনের খুব কষ্ট, বন্ধনে খুব কষ্ট। তাহলে ওই গাছ দুটো বন্ধনে আছে, এরা স্বর্গের দেবতা কিন্তু এখানে বৃক্ষরূপে এরা বন্ধনে আছে, তাই আজকে আমার এদেরকে উদ্ধার করতে হবে। তখন কৃষ্ণ উদুখল নিয়ে ওই দুই গাছের মাঝখানে ঢুকলেন, ঢুকে এরকম করে ঝাঁকুনি দিচ্ছেন, আর ঝাঁকুনিতে ওই দুটো গাছ একেবারে উপরে পড়ে গেল, বুঝেছ? সেই গাছের মধ্য থেকে নলকুবের আর মণিগ্রীব
দুইজন দেবতা, স্বর্গের দেবতা, তারা বেরিয়ে এলো, এসে কৃষ্ণকে প্রার্থনা করল, প্রার্থনা করে তারা স্বর্গে চলে গেল। তো মা যশোদা গাছের আওয়াজ শুনে তাড়াতাড়ি দৌড়ে এলেন, তখন ওই ওই দুইজন স্বর্গে চলে গেছে। তখন মা যশোদা দেখছে দুটো গাছ পড়ে গেছে, ওরে বাবা আমার ছেলে বেঁচে আছে না মরে গেছে, এই কৃষ্ণ তুমি কোথায়? কৃষ্ণ বলছে তুমি আমাকে এরকম বেঁধে রেখে গেছ, আমার উপরে গাছ পড়েছে। আরে গাছকে ফেলেছে কৃষ্ণ, ফেলেছে যে তুমি এরকম বেঁধে গেছো, আমার উপর গাছ পড়ে গেছে, দেখো তুই বেঁচে আছিস তো? হ্যাঁ, আমার কোনো অসুবিধা হয়নি, কিন্তু তুমি আমাকে এরকম বেঁধে গেছো, এটা ঠিক হয়নি। হ্যাঁ, তুমি বেঁধে গেছো, আজকে যদি গাছ আমার উপর পড়তো তাহলে তো আমি মরে যেতাম। তো মা যশোদা ভাবলো ঠিকই তো, আমি তো বাধাটা তো ঠিক হয়নি, কারণ গাছটা যদি পড়তো তাহলে তো মরে যেত বাচ্চা। তবু একবার ভাবলো না, ওই পাশে কিছু বাচ্চা খেলছিল, কিছু বাচ্চা খেলছিল। মা যশোদা জিজ্ঞেস করছে, এই গাছ দুটো কী করে পড়লো রে? কৃষ্ণ ফেলেছে। তো আর কী দেখলি তোরা? দেখলাম দুজন দেবতা কৃষ্ণকে প্রার্থনা করে স্বর্গে চলে গেছে। বাচ্চা তোরা, বাচ্চা তোরা, এই হয় নাকি? এটা হয় নাকি? মা যশোদা বিশ্বাস করলো না, ওই বাচ্চাগুলিকে বিশ্বাস করলো না। মা যশোদা বলছে ঠিক আছে, যেহেতু কৃষ্ণ মরেনি, ঠিক আছে তুই এখানেই থাক, আমি মাখনতলা প্রায় শেষ হয়ে গেছে, বলে আমি তোমার সঙ্গে কথা বলবো না। কৃষ্ণ বলছে আমি তোমার সঙ্গে কথা বলবো না, তুমি আমাকে বিপদের মধ্যে এরকম বেঁধে গেছো, যদি আজকে গাছগুলি যদি আমার গায়ে পড়তো আমি তো মরেই যেতাম। ওইটাই লীলা, এটা হচ্ছে লীলা। তখন বলরাম গেছিল নিমন্ত্রণ খেতে, কার বাড়িতে? উপানন্দের বাড়িতে, নন্দ মহারাজের দাদা কি ভাই, উপানন্দ, নন্দ উপানন্দ, তারা অনেক ভাই ছিল। তো বলরাম আর রোহিণী মাতা, মানে বলরামের মা, তারা দুজনে কোথায় গেছিল? উপানন্দের বাড়িতে। তো তারা সন্ধ্যার সময় ফিরেছে, ফিরে বলরাম দেখছে কৃষ্ণকে দড়ি দিয়ে বেঁধে রেখেছে। তখন কৃষ্ণ, বলরাম চিৎকার শুরু করলো, কে বেঁধেছে কৃষ্ণকে, কে বেঁধেছে? সে কি জানে না আমার ভাই ভগবান? সে কি জানে না আমি তাকে ধ্বংস করে ফেলবো? গর্জন শুনে মা যশোদা বেরিয়ে আসলো, বেরিয়ে এসে জিজ্ঞেস করলো, এই বলরাম কি হয়েছে, এত চিৎকার কেন? না, আমার ভাইকে কে বেঁধেছে? সে কি জানে না আমার ভাই ভগবান? তো তুই কে? মা যশোদা বলরামকে জিজ্ঞেস করলো, তুই কে? আমিও কে ভগবান, আমিও অভিন্ন কৃষ্ণ, আমিও ভগবান। দাঁড়া, মা যশোদা একটা লাঠি ছিল সামনে, লাঠিটা নিয়ে বলছে দাঁড়া। তখন বলরাম দিল দৌড়, বলরাম দৌড়, বলরাম ভি কৃষ্ণ হ্যায় লেকিন মার সামনে দুর্বল, মার সামনে দুর্বল। কেন দুর্বল? প্রেম, প্রেম, মমতা, প্রেম। না হলে বলরামও কৃষ্ণের সমান শক্তি, ঠিক আছে? তো বলরাম তো পালিয়ে গেল, তখন কৃষ্ণ কাঁদতে লাগলো। হ্যাঁ, বলরামও সাহায্য করতে পারছে না, মাও তাকে দড়ি খুলছে না, তো বলরাম কাঁদতে লাগলো। তখন নন্দ মহারাজ এসে দেখে তার ছেলেকে দড়ি দিয়ে বেঁধে রেখেছে। তখন নন্দ মহারাজ নিজে হাতে দড়িটা খুলে দিল। তখন কৃষ্ণ বলছে আমি মার কাছে যাব না, আমি মার কাছে যাব না। কেন? দেখো এই দড়ি দিয়ে বেঁধেছে, গাছ দুটো পড়েছে, আমি তো মরেই যেতাম। ওই লীলা, বুঝতে পারছো? কৃষ্ণকে কেউ মারতে পারে? রাখে কৃষ্ণ মারে কে, মারে কৃষ্ণ রাখে কে, কৃষ্ণকে কেউ মারতে পারে না। লীলা করছে, আমি তো মরেই যেতাম, আমি গাছের তলায় চাপা পড়লে আমি তো মরেই যেতাম, আমি মার সঙ্গে আর থাকবো না। তখন নন্দ মহারাজ বললে ঠিক আছে আমার সঙ্গে থাক। তখন নন্দ মহারাজ গুরুর দুধ এনে চিনি দিয়ে মেখে কৃষ্ণকে খাওয়াচ্ছে। তখন রোহিণী মাতা বলছে, এরে তুই গরুর দুধ খাচ্ছিস কেন? মার কাছে যা, মার দুধ খা। না, খাব না, আমাকে এরকম বেঁধেছে, আমি তো মরেই যেতাম। হ্যাঁ, মা আমাকে ভালোবাসে না, ভালোবাসলে এরকম আমাকে বাঁধে। হ্যাঁ, আমি মার দুধ খাবো না। তুই গরুর দুধ খেলে তুই কি মার দুধের যে টেস্ট গরুর দুধ তো পাবি না। না, চিনি মিশালে ভালোই লাগে, চিনি মিশালে ভালোই লাগে, আমি চিনি মিশিয়ে খাবো।
তো দুদিন হয়ে গেল এরকম মা যশোদার কাছে কৃষ্ণ যাচ্ছে না। তো মা যশোদা কেমন কান্না করছে, মা যশোদা ইচ্ছা করলে কৃষ্ণকে জোর করে নিয়ে আসতে পারে, কিন্তু মা যশোদা চাইছে কৃষ্ণ স্বেচ্ছায় আসুক, আর কৃষ্ণ যেহেতু গোসা করে আছে মা যশোদা শুধু কান্না করছে। তখন নন্দ মহারাজ দেখছে মহা বিপদ, মার কাছে যাচ্ছে না। তখন নন্দ মহারাজ বলছে ঠিক আছে, আজকে আমি তোর মাকে পিটাবো, তোর মাকে আজকে পিটাবো, বুঝতে পারছো তো? তখন কৃষ্ণ বলছে না, আমার মাকে মারবে না, বলে দৌড় দিয়ে মার কাছে চলে গেল। আমার মাকে মারবে না, আমার মাকে মারবে না, মা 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 বলে মাকে জড়িয়ে ধরলো। তখন মাও কাঁদতে কাঁদতে কৃষ্ণকে দুধ খাওয়ালো। এই লীলা বললে সারা রাত শেষ হয়ে যাবে, আরও আছে কথা, থাক এখন নমামি সারাংশ কীর্তন হবে, প্রদীপ দেখানো হবে। তাইলে সুপ্রিয় কানাই প্রভু এবং জগন্নাথ প্রভু, আপনাদের কোনো প্রশ্ন আছে? হ্যাঁ, কোনো প্রশ্ন আছে কি? আমি দুঃখিত যে আমি হিন্দি ভালো বলতে পারি না। এখন কৃষ্ণের আমলে পাওয়া যেত, এখন পাওয়া যায় কিনা জানি না, কৃষ্ণের আমলে ছিল, এখন তো পাওয়া যায়। সাহিত্য নলা যার মধ্যে সুগন্ধ আছে, আমাদের দেশে আছে পায়েস ঘাস, পায়েস ঘাস ঘাসের মধ্যে পায়েসের গন্ধ, আমাদের দেশে আছে মুথা, মুথা ঘাস এখানে আছে কিনা জানেন, মুথা ঘাস খুব গন্ধ সুগন্ধ, আমাদের দেশে আছে বেনাচের, বেনাচের হ্যাঁ খুব সুন্দর গন্ধ, অনেক ঘাস আছে খুব সুন্দর গন্ধ, বেনাচের ঘাস বাজারে কিনতে পাওয়া যায়, বেনাচেরের শিকড় খুব সুগন্ধ, ঠিক আছে, বেনাচের বেনাচের। কামধেনু গায় এখন কলিযুগে আর কোথায়? হ্যাঁ, কৃষ্ণের সময় কামধেনু গাভি তো ছিলই, কিন্তু ওই গাভি নয়টা গাভির নাম ছিল পদ্মগন্ধা, এরা হতে পারে কামধেনু কিন্তু এদের নাম ছিল পদ্মগন্ধা, বোঝা গেল? আর কি প্রশ্ন না থাকলে এখন গান শুরু হবে, নমামি সারাংশ। কৃষ্ণের চরণে দেবেন চারবার, ঘড়ির ঘড়ির কাটার মতো ঘোরাবেন, এভাবে ঘোরাবেন না, এইভাবে ঘোরাবেন, ঠিক আছে? চরণে কয়বার? চারবার। নাভিতে দুবার, মুখে তিনবার, আর সর্বাঙ্গে সাতবার। সর্বাঙ্গে মানে যশোদা সহ, যশোদা সহ। কীর্তনটা হয়ে যাক, কীর্তনের সময় না দিলে ভালো, কীর্তন শেষ করে যখন বলবে জয়দেবের প্রাণ ধন হে, তখন আপনারা প্রদীপ দেখাবেন, ঠিক আছে? চলো রাখছি, জয় শ্রী শ্রী দামোদর লীলা কি, সমবেত বৈষ্ণব ভক্তবৃন্দ কি, তাই গৌর প্রেমানন্দী হরি।